হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো পাপড়ি চাট উইথ চাটনি। এই পাপড়ি চাট তৈরি করার জন্য আমি প্রথমে খেজুর আর তেঁতুল নিয়েছি। খেজুরটাকে আমি 200 গ্রাম নিয়েছি, আগে থাকতে জলে ভিজিয়ে রেখেছি। আর তেঁতুল নেব 200 গ্রাম। আর এই তেঁতুলটাও আমি জলে ভিজিয়ে নেব। আর তেঁতুলটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তেঁতুলটা নরম হয়ে যাবে। আর এই পিসটাকে আমি বের করে ফেলে দেব। ওদিকে আমি খেজুরটাও ভিজিয়ে রেখেছি, খেজুরটাও নরম হয়ে যাবে, খেজুরের বীজটা আলাদা করে দেব। এবার আমি একটা ডো বানিয়ে নেব, যেটা পাপড়ির জন্য ডোটা। তার জন্য আমি এরকম একটা মেজারমেন্ট কাপে 1 কাপ সুজি নিয়েছি, আর এই সেম কাপে 1 কাপ ময়দা নিয়েছি। এবার আমি হাফ চামচ নুন আর 1 চামচ সাদা তেল দিয়ে প্রথমে এটাকে ময়ান দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেহেতু এতে সুজি আছে, জলে ভিজলে সুজিটা একটু নরম হয়ে যাবে, সে কারণে আমি মিনিট 10 জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এভাবে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব। এদিকে আমি চাটনিটা তৈরি করার জন্য মশলাগুলো নিয়ে নেব। খেজুরের বীজও আলাদা করে নিয়েছি, তেঁতুলেরও বীজও আলাদা করে নিয়েছি এবং তেঁতুলের জলটা ছেঁকে নিয়েছি। আমি নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি, গোলমরিচ, আমচুর পাউডার, একটা আদার টুকরো, শুকনো লঙ্কা আর হিং। আমি গোটা মশলাগুলো একটু গরম করে নেব আর আলাদা করে আমি গুঁড়ো করে নেব। এদিকে আমি খেজুরটাকে দিয়ে জল দিয়ে খেজুরটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি তেঁতুলের জলটা দিয়ে দিয়েছি। এবার দেব 1 পিঞ্চ হিং। আমি আদাটা একটু গ্রেটারে গ্রেট করে নেব। এখন বাজারে ড্রাই আদার পাউডার পাওয়া যায়, সেটা হলে আরও ভালো হয়। পরে এবার দেব আখের গুড়। এখানে আমি 200 গ্রাম আখের গুড় দিয়েছি। এবার এই আখের গুড়টা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে ওই ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। ভালো করে ফুটে গেলে এবার আমি এই চাটনি জলটা আলাদা করে ছেঁকে নেব। এই কাপটা একটা ছাঁকনিতে করে ভালো করে চামচ দিয়ে নিংড়ে নিংড়ে এই কাপটা আলাদা করে নেব এবং এর যে সসটা আমি বার করে নেব। এবার চাটনিটা হয়ে গেছে। পাপড়ির জন্য আমরা যে আটাটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে এবার আমি ছোট ছোট লেচি বানিয়ে আমরা পাপড়ির আকার শেপ দেব। আমি একটা কড়াইয়ে সাদা তেল নিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এবার পাপড়িগুলো ভেজে নেব। প্রথমে রুটির আকারে বেলে নেব, একদম খুবই পাতলা করে। তারপরে এভাবে কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি একটু গেঁথে নেব, যাতে পাপড়িটা না ফুলতে পারে আর খুব ক্রাঞ্চি হয়। আমি একটা তেলের ঢাকনা নিয়েছি আর একটা গ্লাস দিয়ে দুরকম শেপই করেছি। এবার একটা একটা করে তুলে আমি তেলের মধ্যে ভেজে নেব। তেলটা প্রথমে হাই হিট করে নিয়েছি, তারপরে আমি সিমটা একদম লো করে দেব। তারপরে একদম লো হিটে এটাকে ভাজবো। হাই হিটে দিলে এটা পুড়ে যাবে, আর এটা খুব ধীরে ধীরে ভাজতে হয়, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। এভাবে পাপড়িগুলোকে ভেজে তুলে নেব। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটি কাচের বয়ামে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো।
আলু সেদ্ধ করে নিয়েছি, আর পাপড়িগুলো সাজানোর জন্য চাটনিটা তো তৈরি হয়ে গেছে। ধনেপাতা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, তার সাথে সেও ভাজা, পরপর সাজিয়ে এবার পরিবেশন করব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার, কমেন্ট করো আর লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে বেল বাটনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমাদের নোটিফিকেশনে চলে যাবে। আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।